আমার লেখা কোনো প্রয়োজন নেই লক্ষ্মী মেয়ে হওয়ার। আমি অনেক লক্ষ্মী মেয়েকে দেখেছি। সবাই কেমন লক্ষ্মী মেয়ের তকমা লাগিয়ে তাদের মনের মতো কাজ করিয়েছে, তাদের নিজেদের ইচ্ছে চাপিয়ে দিয়েছে তার উপর। তার নিজের ইচ্ছে মতামত কখনো কখনো জানাতে গিয়েও কুণ্ঠিত হয়েছে, পাছে লক্ষ্মী মেয়ে হিসেবে যে সুনাম আছে সেটা নষ্ট হয়ে যায়। জ্ঞান হওয়া স্তক শেখানো হয়েছে, বড়রা যা বলে সেটাই অকাট্য, তাই তাদের মুখে মুখে তর্ক করতে নেই। এতে নাকি লক্ষ্মী মেয়ে হওয়া যায় না। বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে গিয়ে সেখানে সবাইকে খুশি করতে হবে, এটাই জীবনের সারমর্ম হিসেবে গেঁথে দেওয়া হয় মনে। শত অন্যায় অত্যাচার কটু কথার উত্তর দিলেই কিন্তু লক্ষ্মী হওয়া যায় না, তাই মুখ বুজে মেনে নিতে শেখানো হয়েছে। কিন্তু দুঃখ কষ্ট বুকে নিয়ে ঘরের কোণে নিজেকে বন্দি করলেও তারা আরও বেশি করে ডালপালা বিস্তৃত করে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। সমস্যায় দুশ্চিন্তা করতে করতে অতল গভীরে তলিয়ে গেলেও কুল কিনারা মেলে কদাচিৎ। কত অবলা প্রাণ অকালে ঝরে যায়। অবজ্ঞা অবহেলা অপমান সহ্য করতে করতে একদিন অপারগ হয়ে মুখ খুলতে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে বাধ্য হয় কেউ কেউ। আসলে দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ মরিয়া হয়ে ওঠে, আর তখনই গায়ে এসে লাগে অলক্ষ্মীর তকমা। তথাকথিত লক্ষ্মী মেয়ে হওয়ার চেয়ে শত গুণে ভালো এমন অলক্ষ্মী হওয়া, যেখানে নিজের হাতিয়ার নিজেকেই হতে হয়, কারোর সাহস না হোক কারণে অকারণে হেনস্থা করার। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখতে হয় মাথা উঁচু করে বাঁচতে, আত্মসম্মান নিয়ে বাঁচতে, নিজেকে স্বাবলম্বী স্বনির্ভর করে গড়ে তুলতে হয়। প্রতিটি বাবা মার উচিত তথাকথিত লক্ষ্মী মেয়ে হিসেবে নিজের কন্যা সন্তানকে তৈরি না করে তাকে স্বাবলম্বী স্বনির্ভরতার পাঠ দেওয়া। তাকে সবসময় এটা মনে করানো উচিত সে কারোর চেয়ে কোনো অংশে কম নয়, কারোর কাছে অকারণে মাথা নোয়ানোর কোনো প্রয়োজন নেই। পৃথিবীতে সব মানুষের অধিকার সমান, এখানে কোনো স্ত্রী পুরুষ বিভেদ সৃষ্টির দরকার নেই। লক্ষ্মী মা দেবী হিসেবে যেমন পূজিত হন তেমনই চলুক, তাতে কোনো বিরোধিতা নেই। কিন্তু কন্যা সন্তানকে বা নারী জাতিকে লক্ষ্মীর প্রতিমূর্তি হতে হবে এমন নিদান বন্ধ হোক। আমাদের ঘরে ঘরে শিক্ষিতা স্মার্ট রুচিশীলা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অলক্ষ্মীরা বেড়ে উঠুক। এতে সমাজের মঙ্গল, জাতির মঙ্গল, দেশের মঙ্গল, সর্বোপরি সারা পৃথিবীর মঙ্গল।